এই ভিডিওতে আনবক্সিং করব হ্যাবিটের কিবোর্ড মাউস কম্বো প্যাকটি KB270CM। তো এখন এই প্যাকেটটা খুলি। একটা প্যাকেটের মধ্যেই দুইটা কিবোর্ড অ্যান্ড মাউস। কিবোর্ডটা হচ্ছে হ্যান্ড ফিলিং খুব বেশি ভালো, আর হচ্ছে কোনো নয়েজ নেই এই কেবলটাতে, মানে কিবোর্ডের বাটনগুলোতে প্রেস করলে কোনো নয়েজ পাওয়া যাবে না, ডিনয়েজড। আর হ্যান্ড ফিলও ভালো। তো এটাই হচ্ছে প্যাকেটের গায়ে লেখা। এখন ভিতরে দেখি কেমন। মোটামুটি ভালোই ওয়ার্ড। এই যে হ্যাবিটের প্রোডাক্ট ওয়ারেন্টি কার্ড, এটাও একটা কার্ড। এমনিতেই প্যাকেটের মধ্যে আর কিছু নেই, শুধুমাত্র হচ্ছে এই কিবোর্ডের ওয়ার্ডটা মোটামুটি ভালো। এটা হচ্ছে মাউসেরও ঠিকঠাক। মাউসের হ্যান্ড ফিলিংও গুড, খারাপ না। তো কিবোর্ড মাউস দুইটাই আমার কাছে ভালো মনে হয়েছে, মানে টাকা অনুযায়ী ঠিকঠাক। এর থেকে বেটার হয় না এই অল্প টাকাতে, কারণ কিবোর্ড মাউস কম্বো প্যাকটি মাত্র 600 টাকা, যেদিকে অন্য ব্র্যান্ডে হচ্ছে 600 টাকা শুধু হচ্ছে কিবোর্ডে পাওয়া যায়, আর এটাতে কিবোর্ড মাউস দুইটাই পাওয়া গেছে। হ্যান্ড ফিলিংও ভালো মোটামুটি। তো এখন আমি রেখে দিতেছি, আর আফটার ইউজ পরে হচ্ছে আমি পুরোপুরি রিভিউ দিব। এখন আপাতত আনবক্সিং আর বক্সের মধ্যে কি পাওয়া যায় সেটা দেখালাম। তো আমার যতটুকু মনে হচ্ছে, আপনারা চাইলে হচ্ছে হ্যাবিটের এই কম্বো প্যাকটি নিতে পারেন, কারণ কম বাজেটের মধ্যে যথেষ্ট ভালো ফিল দিতেছে। আর ভিডিওটা যতদিনই আমি আপলোড করতেছি ততদিন পর্যন্ত 10 দিন হয়ে গেছে ইউজ করা, মোটামুটি ভালোই, খারাপ না। তারপরেও আমি একটা পরবর্তীতে রিভিউ করব অনেক দিন ইউজ করার পর, তখন পুরোপুরি কথাগুলো জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে।